হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। এটা আমার ফার্স্ট মিনি ব্লগ। আজকের রেসিপি চিকেন পাকোড়া। চিকেন পাকোড়া বানানোর জন্য প্রথমেই আমি চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে ছোটো ছোটো করে কেটে নিলাম। তারপরে দিয়ে দিলাম পাতিলেবুর রস, তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম সানরাইজের চিকেন কারি মশলা, তারপরে দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, তারপরে দিলাম স্বাদ মতো নুন। তারপরে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। তারপরে ডুবো তেলে চিকেনগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিলাম। তারপরে রেডি আমার স্পেশাল রেসিপি চিকেন পাকোড়া। চিকেন পাকোড়া কম বেশি সবাই বানাতে জানো, এইভাবে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।